TVS উইগো স্কুটির মিটার। তো এটিতে প্রবলেম আছে, ডিসপ্লেতে শুধু লাইট গ্লো করছে, কোনো লেখা বা কোনো ডিজিট বোঝা যাচ্ছে না। তো এটি রিপেয়ার করব। রিপেয়ার করার পর এটি আবার ভিডিওটি কন্টিনিউ করব। তো এটি রিপেয়ার করে দিয়েছি, এখন পাওয়ার অন করে দেখব ডিজিট বোঝা যাচ্ছে কি না। দেখতে পাচ্ছেন প্রপারলি অল ডিজিট বোঝা যাচ্ছে, তো ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। তো এটি ফ্রেমে ফিট করার পর এর ফাংশানগুলো টেস্ট করব, মানে স্পিড এবং ফিউল। তো দেখতে পাচ্ছেন পাওয়ার অন করে দিলাম, এর লাইট গ্লো করছে, প্লাস এর ডিজিটগুলো বোঝা যাচ্ছে এখন। তো এর স্পিড ফাংশান প্রপারলি কাজ করছে। এরপর ফিউল টেস্ট করে দেখব। তো আপনারা যদি ডিজিটাল মিটার এবং এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিনের পিসিবি রিপেয়ার করাতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ভিডিওতে শো করবে।